আসসালামু আলাইকুম বিয়াস এওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, আর সাথে আছে মালামিন রহমান। দর্শক আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। স্ট্যাটাস 409 গপনিউ মার্কেট, ঢাকা 1205। মোবাইল নম্বর 018450688401347198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছে বিস্তারিত ভিডিওতে। দর্শক আজকে আপনি দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ডের 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দেখেন দেখেন দর্শক, খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব এবং 5 পাখা এবং 2022 সালের নতুন মডেল এবং নতুন ডিজাইনের অসাধারণ ডিজাইনের একটি সিলিং ফ্যান এবং কি কালারটাও খুবই সুন্দর, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন কালার, গোল্ডেন কাজ করা, খুবই সুন্দর লাগতেছে। দর্শকে দেখেন অনেক সুন্দর লাগতেছে এবং পাখা হবে সর্বোচ্চ দেন পাখা 5টা পাখা এরকম লাগলে কিন্তু দর্শক এরকম হবে 5 পাখা সিলিং ফ্যান। দর্শক যাদের বাসায় উপরে ডেকোরেশন করছেন তারা কিন্তু অবশ্যই পাকিস্তানি পাক পারওয়াজ ব্র্যান্ড সিলিং ফ্যান 5 পাখা সিলিং ফ্যান লাগাতে পারেন নিশ্চিন্তে এবং বাতাস পাবেন দর্শক, ঝড়ের মতো বাতাস পাবেন এবং অনেক হেভি একটি মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মোটর এবং শীতল বাতাস হবে। দর্শক দেখেন খুবই সুন্দর। দর্শক এদের বিলেটটা দেখেন, বিলেটটা কিন্তু কার্ভ ডিজাইন মানে নাইফ ডিজাইনের বিলেটটা, বাঁকাটা বাঁকা, মাথা সাইডে বাঁকা, কিন্তু 5টা বাঁকা বাঁকা হয়ে থাকবে, খুবই সুন্দর লাগবে দর্শক। এবং দেখেন পাখাটা কিন্তু দেখুন পাখার ভিতরে গোল্ডেন ডিজাইন করা, দেখেন গোল্ডেন ডিজাইন করা আছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করা এবং কি দেখেন খুবই সুন্দর এবং কি পাখাটা এখন বাঁকা টাইপ এবং কি 100% অ্যালুমিনিয়ামের তৈরি। পাখাটা কিন্তু 100% অ্যালুমিনিয়াম তৈরি, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরিচে পড়বে না এবং নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন এবং দীর্ঘমেয়াদী টেকসই, কোনো সময় কালো হওয়ার টেনশন করবেন না দর্শক। খুবই ভালো একটি সিলিং ফ্যান এবং দেখেন মোটর দেখেন, মোটর দর্শক অনেক হেভি একটা মোটর এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটা মোটর, অনেক মজবুত একটা মোটর দর্শক এবং কি 100% তামার তৈরি, 100% তামাতে তৈরি করেছে মোটর দর্শক, 100% তামাতে তৈরি করেছে মোটরটা এবং সবচেয়ে বড় কথা হলো দর্শক আপনার এনার্জি সেভ মানে বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার সারা মাস চালালে আপনি 1 থেকে 150 টাকা বিল আসবে, সারা মাসে 100 থেকে 150 টাকা বিল আসবে সারা মাসে। 100% এনার্জি সেভ দেখেন 100% এনার্জি সেভ, এই প্রথম বাংলাদেশে পাকিস্তানি সিলিং ফ্যান এনার্জি সেভ, 100% এনার্জি সেভ এবং মেড ইন পাকিস্তান। দর্শক প্রতিটি জায়গায় একদম খোদাইকৃতভাবে লেখা আছে, অবশ্যই পাকিস্তান সিলিং ফ্যান কেনার আগে অবশ্যই মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা অবশ্যই দেখে কিনবেন। অবশ্যই প্রতিটি জায়গায় কিন্তু মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃতভাবে লেখা আছে। খুবই সুন্দর একটি সিলিং ফ্যান দর্শক। দর্শক এর ভিতরে আপনার 3টা কালার হবে, দর্শক 3টা কালার হবে, 3টার ভিতরে যে কোনো কালার আপনি নিতে পারবেন। এটা হলো আপনি এই দেখেন কালার 3টা, এটা হলো গোল্ডের ভিতরে গোল্ডেন কাজ করা, আর হলো এই ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, এই দেখেন ব্ল্যাকের ভিতরে গোল্ডেন যেটা আপনাকে এই বাস্তবে দেখা দিচ্ছে, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন এটা, আর হলো অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন। 3টা কালারের দর্শক যেটা কালার যেই কালার ভালো লাগে দর্শক সেটা কালারটাই নিতে পারবেন এবং দর্শক এটা আপনি কোম্পানি ধরতে পারবেন মানে 50 বছর নিশ্চয়তা, 50 বছর নিশ্চয়তা মানে এই দেখেন 50 বছর নিশ্চয়তা কোম্পানির তরফ থেকে এবং কি এই সিলিং ফ্যান কতটা দেশে ইম্পোর্ট করে সেটা কিন্তু লেখা আছে দেখেন এবং কি যে পাকিস্তানের ঠিকানা দেন জিটি রোড গুজরাট পাকিস্তানে লেখা আছে প্রতিটি জায়গায় এবং মেড ইন পাকিস্তানও লেখা আছে প্রতিটি জায়গায় এবং কি সবটি এই দিকে লেখা আছে, সব কিছু লেখা অবশ্যই দেখে কিনবেন এবং অরিজিনাল পাকিস্তানি কিনবেন। দর্শক যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং কি দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান এবং কি বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক যাদের বাসায় এসি নাই, যাদের বাসা খুব কারুকার্য করছেন তারা অবশ্যই সিলিং ফ্যানটা কিনতে পারেন, খুবই সুন্দর। কারণ যাদের বাসায় এসি নেই তারা অবশ্যই কিনবেন যে বেশি বাতাস হবে, অনেক কিন্তু বাতাস হবে এবং দর্শক এটা দেখাবেন প্রতিটি জায়গায় খোদাই খেতে পারবে। দেখেন প্রতিটি জায়গায় কিন্তু আমি দর্শক খোদাই খেতে পারবে লেখা আছে দেখেন, এ দেখেন পাক পারওয়াজ এবং কি মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে এবং কি 100% কপার মানে 100% তামাতে তৈরি করছে মোটরটা, মানে 100% তামার তৈরি মোটর এবং কি দর্শকের মধ্যে কত ওয়াট সেটা কিন্তু লেখা আছে দেখেন। সাইজ হলো 56 ইঞ্চি, ওয়াট হলো 75 ওয়াট, ভোল্টেজ হলো 220 ভোল্ট, হর্স হলো আপনার 50 থেকে 60 এবং আরপিএম হলো 340 আরপিএম। খুবই সুন্দর সিলিং ফ্যান এবং মেড ইন পাকিস্তানে খোদাইকৃতভাবে লেখা আছে দেখেন, খোদাইকৃতভাবে লেখা আছে প্রতিটি জায়গায়, খোদাইকৃতভাবে লেখা আছে মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে। এই লেখাগুলো দেখে অবশ্যই কিনবেন এবং লেখাগুলো দেখে অবশ্যই কিনবেন দর্শক
আর দর্শক এই দেখেন প্রতিটা সাইডে কিন্তু আমি ডিজাইন করা, দেখেন প্রতিটা সাইডে কিন্তু ডিজাইন করা এবং বডিতে কিন্তু খুব সুন্দর কারুকার্য করা দর্শক, এই দেখেন খুবই সুন্দর এবং প্রতিটা সাইডে কিন্তু ডিজাইন করা আছে, গোল্ডেন ডিজাইন করা, ব্ল্যাকের তো গোল্ডেন খুবই সুন্দর লাগতেছে, দেখেন এই দেখেন খুবই সুন্দর লাগতেছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন ডিজাইন করাটা। দর্শক যারা ভালো মানের সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান দর্শক, আর যারা বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান, বেশি বাতাসের সিলিং ফ্যান কিনতে চান দর্শক, তারা অবশ্যই পাকিস্তানি পাক পারোয়া সিলিং ফ্যানটা কিনতে পারেন নিশ্চিন্তে এবং নির্দ্বিধায়। আর দর্শক সিলিং ফ্যানে পাকিস্তানি সিলিং ফ্যান কোম্পানি তরফ থেকে আপনার 5 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 5 বছর যে কোনো সমস্যায় 5 বছরের একদম ফ্রি সার্ভিসিং 5 বছর। আর দর্শক আমরা একদম অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয় মূল্যে দর্শকের প্রেশার রাখবো অনলি 11,200 টাকা, মাত্র 11,200 টাকা, 200 টাকায় পাবেন অরিজিনাল পাকিস্তানি পাক পারওয়াজ 5 পাক খাটি জন্য সিলিং ফ্যান এবং সাইজটা হবে দর্শক সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ এবং এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়। আর সবচেয়ে বড় কথা দর্শক এটা কিন্তু আপনার ডাবল ব্যারিংয়ে তৈরি, ম্যাক্সিমাম সিলিং ফ্যান কিন্তু দর্শক থাকে কিন্তু সিঙ্গেল ব্যারিংয়ে তৈরি, সে কারণে কিন্তু স্পিড থাকে কম। আর এটা কিন্তু আমার ডাবল ব্যারিংয়ে তৈরি, সে কারণে এটা স্পিড বেশি এবং শীতল বাতাস হবে, একদম শীতল বাতাস হবে, একদম ঘরকে আমি ঠান্ডা বানিয়ে হেলাবে একেবারে অনেক বাতাস। আর দর্শক আমার বিদ্যুৎ বেগ দেখে যদি কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বানানোর যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুড়ির মধ্যে প্রোডাক্ট ডেলিভারি কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205, মোবাইল নাম্বার 01845061884, 01377198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক বিস্তারিত জানতে আমার অনলাইন নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।